হাই ফ্রেন্ডস, আমরা আজকে আমি আর আজার দুই বন্ধু মিলে দেশি মুরগির মাংস রান্না করব। তাই আমার আজার বন্ধু কাঠ করে নিয়ে আসলো বন থেকে। আমাদের দেশি মাংসের প্যাকেট 500 মুরগির মাংস আছে। এটাকে আবার ভালোভাবে আমরা ধুয়ে নেব। মাংসটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। ভালোভাবে ধুবি। এটা কি মনে হচ্ছে মোরগের দেশি এই একটা মাংসটা বেশ ভালো আছে, চর্বিওয়ালা মাংস আছে। লেগ পিস পুরো জমে যাবে আজকে। তো বন্ধুরা, আমাদের মাংসটা ধোয়া গেছে। এবার আমরা উপরে আমাদের দেখুন আমাদের স্যার আছে এখানটায়। ঠিক আছে এরপর ওটা ডেনে ঢেলে দেওয়া হবে। এবার আমরা আমাদের মশলাগুলো কেটে কুটে নেব। দেখুন এখন আমরা পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে পেঁয়াজগুলো কাটা হচ্ছে। দেখুন আলুটা কেটে নিলাম। আমরা 3 জন আছি, তাই 2 পিস করে আলু, 6 পিস আলু হয়ে গেল। একটা টমেটো দিয়ে দেবো, টমেটোটাও কেটে নিচ্ছি। লাল টকটকে টমেটো। গোলমরিচ আর জিরা, এটাকে আমরা ভালো করে পেস্ট করব। গোলমরিচ আর জিরাটা আমরা বাটনায় বেটে নেব। দেখুন বন্ধুরা, আমরা আদাটা পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা আদা আর লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। শিলনোড়ায় ভালো করে পেস্ট হয়ে যাচ্ছে। কি আছে রে? দিতে পারবে কত টন মাল দিতে পারবে? আর তুই কত রাখ? দেখুন বন্ধুরা, আমরা কাঠে রান্না করব। স্যার আমাদের কাঠে আগুনটা ধরিয়ে দিচ্ছে। এই যে আমাদের স্যার, অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট। শালা মারবো এখন এক চাটে, রিল করার 12টা বাজায়। স্যার দেখুন কাঠে আগুন ধরাতে খুব এক্সপার্ট, সাথে সাথেই ধরিয়ে দিল। জঙ্গলে বেঁচে থাকতে গেলে এই কাঠে আগুন ধরাটা শিখতে হবে, কারণ জঙ্গলের মধ্যে রান্না বান্না করতে হবে। তো দেখুন আমাদের আগুনটা খুব সুন্দরভাবে ধরে গেছে। এবার আমাদের কড়াইটা গরম হলেই তেলটা দিয়ে দেবো। দেখুন আমাদের তেল কড়াইয়ে ঢালা স্টাইল। হচ্ছে আমাদের শেফ এমডি আজারউদ্দিন, দুবাই ফেরত, দুবাইয়ের শেফ ছিল। বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। বাল গরম হয়েছে, তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার আমরা আলুটা দিয়ে দেবো। সেই স্বাদ এত স্বাদ কে? এটা খাস বন্ধুরা, আমাদের আলু মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিতে হবে। দেবো। এবার আমরা পেঁয়াজটা দিয়ে দেবো।
প্রথমে লঙ্কা আদা পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে সাথে রসুন পেস্টটাও দিয়ে দিলাম। আওয়াজটা শোনো। এবার আমরা জিরে আর গোলমরিচের পেস্টটা দিয়ে দিলাম। এই যে চালে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমাদের কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমরা হলুদটা দিয়ে দিলাম, হলুদের পর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দেখুন ভিউয়ার্স আমরা মোটামুটি 15 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা আমাদের দেশি মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। ভিউয়ার্স আমরা এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখুন লবণ ঢালার কাদাটা দুবাই থেকে ফেরত এসছে, এটা বোঝাই যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। আমাদের মাংসটা মোটামুটি কষেই এসছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখলেই যেন জিভ থেকে জল পড়ছে। আপনারা কমেন্ট করে বলুন কে কে এটা খেতে চান। দেখুন বন্ধুরা আমাদের মাংস থেকে মোটামুটি তেলটা বেরিয়ে আসছে, এবার আমরা একটু জল দিয়ে দেবো। অবস্থা একটু দেখে নিই। একদম কষা কষা বন্ধু, যা হবে না মাংসটা খেতে। দাদা এখন বন্ধুরা আমাদের মাংস মোটামুটি রেডি হয়ে গেছে, এবার আমরা গরম মশলা ছড়িয়ে দেবো ওর থেকে। গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের রেডি মাংস। বন্ধুরা আমাদের মাংসটা রেডি, এবার আমরা ভাগ করে মাংসটা খেয়ে নেবো। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন।